আমোদিত সুখে বাবার হাত দুখানি ধরে এপার বাংলায় দিল পাড়ি, পিছনে ফেলে জন্মভিটা। পাক ভূমিতে ফলবে এবার দুর্মূল্য স্বর্ণের দানা। চকচকে চোখের আভায় ঘোষিত হয় পিতার উদাত্ত স্বর। কচি পাতার রং ফুটে ওঠার আগেই মেয়েটি বুঝে গেল কোন দেশে এলো সে। নিজ ভাষার চারণ ক্ষেত্র অগ্রাহ্য যেথা, বাসযোগ্য হবে কি সে ভূমি? আবেগের উত্তেজনায় আন্দোলিত আগুনের ফল্গু ধারা গলে গলে ঝরঝর কলমের সূক্ষ্ম আগায়। কতই বা বয়স মেয়ের, কৈশোরের গণ্ডি না পেরোতে কবিতার মনোরম নির্জন বাগান টগবগ টগবগ। সুযোগ নেই তবুও যে উপেক্ষার, যাপিত জীবনের নির্মম দাবি। চাকরিও নিতে হয় কর্পোরেট জগতের বাঁধা ছকে। সেখানেও থামিনি লেখনী, মুখপত্রের জোরালো আবদার মেনে নেয় তারা। প্রতিবাদী কবিতায় সোচ্চার, ময়দানে মিনারে গড়িয়ে গড়িয়ে দিন, সমুদ্রের উত্তালে ঢেউয়ের গর্জনে মেতে ওঠে দেশ। কবিকুল চলে এগিয়ে সম্মুখে, একাডেমি চত্বরে পাঠ হয় কবিতার। মায়ের বিছানো আঁচল বিপন্ন আজ, বিক্ষুব্ধ আসর ডাক দেয়, শত ঝঞ্ঝাট পারেনি রুখতে তারে। হেঁকে ওঠে নায়কের দুর্বার স্বর, স্বাধীনতার ঘোষণা ইথারে ইথারে। জাতির জনকের সে ডাক প্রাণে দেয় সাহসী দোলা, বেঁধে যায় অসম লড়াই এক। মানুষের মুখোশে হিংস্র পশুর দল খুবলে খায় চাপ চাপ কাঁচা নর মাংস। এক রাতে বিরান হয় নগর প্রান্তর, পোড়া গন্ধ চামড়া মাংস আর হাড়ের। টক টকে লাল রক্তের নহরে বয়ে যায় নদী। পাখিদের দোসরকো সন্তান বাংলা মায়ের, হাতে নিয়ে ধারালো খঞ্জর করে জবাই বাংলার অবোধ নারী শিশু ছেলে বুড়ো যে আছে যেখানে। মেয়েটি লুকিয়ে থাকে মার ভাইদের নিয়ে, বাবা তার হয়েছে কত। নিরুপায় অসহায় ভাইয়েদের ভার তাহারই উপর। কসাইয়ের কুখ্যাতি পাওয়া নরপশু এক, সাথে নিয়ে অবাঙালি দস্যুর দল দাপিয়ে বেড়ায় তারা। নাঙা তলোয়ার হাতে ভিটে মাটি করে দখল, ছিন্ন ভিন্ন করে দেয় মানুষের নরম শরীর। হঠাৎ ঝড়ের বেগে ঢুকে পড়ে মেয়েটির বাড়ির ভিতর। পবিত্র কোরআন শরীফ চেপে ধরে বুকে বলে উঠে মেয়ে, করুণ কণ্ঠ কম্পমান, আমরাও তো মুসলমান। লাথির দুরন্ত বেগ ধেয়ে আসে বুকের উপর, ছিটকে পড়ে যায় কঠিন মেঝের উপর। পারে না রাখতে ধরে পবিত্র গ্রন্থখানির এতটুকু সম্মান। অভব্য গালিগালাজে তুবড়ি ছোটে অবিরত। উন্নত নাসা স্নেহময় চোখের নিভিয়ে দিয়ে সবটুকু দুটি পরম আদরের ভাইদের ছিঁড়ে নেয় মস্তক তীক্ষ্ণ ধার ফলার আঘাতে আঘাতে। ঘড়া ঘড়া লহুর স্রোতে ডুবে যায় রবীন্দ্র রচনা বলি। হোলি খেলায় মেতে ওঠে হায়েনারা, বয়ে চলে রক্তের ধারায় লাফিয়ে ঝাঁপিয়ে। মা মাগো, ঢলে পড়ে মমতাময়ী মা মেঝের উপর। সন্তানের শনিতে রাঙা হয় মায়ের শরীর। দুরাচারীর প্রচণ্ড আক্রোশে টুকরো টুকরো হয়ে যায় নির্বাক মাতার ভঙ্গুর দেহখানি। মা মা মাগো, বুক ভেঙে যায়
কান্নারও অবসর নাই কোনো। ওদিকে শুধু হা হা অট্টহাসির নির্মম উল্লাস। কাঁদতেও ভুলে যাওয়া মেয়েটির বুকে পা রাখে উন্মত্ত একজন, আরেকজনের তীক্ষ্ণ অস্ত্র নেমে আসে গলার উপর, ছিঁড়ে নেয় ঘাড় মাথা প্রচণ্ড হিংস্রতায়। যে কেশের সৌন্দর্যের মাঝে প্রস্ফুটিত মুখাবয়ব, কুচকুচে কালোর আলোয় ঝলসানো সে কেশরাশির বন্ধনে ঝুলতে থাকে মাথাখানি ফ্যানের হুকে। হু হু করে বয়ে চলা বাংলার নদী চিৎকার করে কেঁদে ওঠে। পাখি ভুলে যায় উচ্চারিতে কুজন তাহার। স্তব্ধ চরাচরে অবাক বিস্ময়ে পৃথিবী থমকে চেয়ে দেখে তারই বুকে ঘটে যাওয়া নিষ্ঠুরতম চরম জঘন্য উৎসব। প্রথম নারী কবি দিল বিসর্জন মা ভাই তাহারি জীবন। কবিতায় গেয়ে গেল আমাদেরই গান, এনে দিল স্বাধীনতা বিলিয়ে অমর প্রাণ।